আজকে আমি বানাবো কি জানো, আজকে বানাবো আমি জিলাপি। অবশ্যই দেখো, খুব ভালো লাগবে। জিলাপি করার জন্যে আমি এখানে নিয়েছি 1 কাপ বিউলির ডাল, হাফ কাপ ভাতের চাল, আর নিয়েছি 1 কাপের কাছাকাছি একটুখানি ময়দা। সবকটা এ দুটোকে ভিজিয়ে রেখেছিলাম, মিক্সিতে পেস্ট করেছি। তারপর ময়দাটাকে জলে গুলে এর সঙ্গে মিশিয়ে রেখে সকালে মিক্সড করেছি, আর সন্ধেবেলা ভাজতে বসাচ্ছি। হ্যাঁ, এটা একটু মানে জমতে দিতে হয়, তবেই জিলাপি হয়। আর এখানে আমি প্রায় 500-র মতো চিনি নিয়ে আমি রস বানিয়ে ফেলেছি, আর এতে দিয়েছি একটু এলাচ দানা। এবার দেখো, আর রসটা হয়েছে কি একটু দেখি। রসটা তখনই বোঝা যাবে হয়ে গেছে। হাতটা দেখো চিটচিট করছে, অফ করে দিচ্ছি। জিলিপি করার জন্য আমি এখানে ফ্রাইং প্যানটা নিয়েছি, এটা আমি জেলে দিলাম। প্রথমে আমি একটু সাদা তেল দিচ্ছি। আমি এখানে বানাবো গাওয়া ঘিয়ের জিলাপি, তাই আমি এখানে একটু ঘি নিচ্ছি। মোটামুটি 3 চামচের মতো ঘি মেশালাম। আমি এটা এইখানে আমার মাদার ডেয়ারি দুধের প্যাকেটে এটা আমি ঢেলে নেব। এখানে আমি একটা শুধু এই গোলার থেকে এটা দিয়েছিলাম, দেখছি ভাসছে, তার মানে হয়ে গেছে। এবার আমি এখানটা কাটবো। দেখো এরকম করে কাটা হয়েছে। জয় মা। দেখো বানানো জিলিপি হচ্ছে, হাহা। আর এখানে কড়াতে দেখো চাকা হয়েছে, অনেক চেষ্টা করে হচ্ছে গো, হচ্ছিল না। দেখো এখানে কিন্তু বানিয়েছি, খেতে কিন্তু দারুণ টেস্টি। অবশেষে দেখো আমি কিন্তু জিলাপি বানিয়ে ফেলেছি। হ্যাঁ গো, দেখো, আর যেরকম মচমচে সেরকম টেস্টি হয়েছে। আসলে দিয়েছি তো গাওয়া ঘিয়ের জিলাপি, সেটা আলাদা টেস্ট হবেই। খাবে কি? হ্যালো হ্যালো, সব শেষে আমি বানিয়ে নিয়ে ফেললাম। দেখো জিলাপি। হ্যাঁ গো, খুব ইচ্ছা করছিল জিলিপি বানাবো, জিলিপি বানিয়ে একটুখানি অন্যরকম করে ঠাকুরকে দেবো। হ্যাঁ গো, তাই আজকে আমি বানিয়ে ফেলেছি জিলাপি। অবশ্যই দেখো, খুব ভালো লাগবে। আমার রেসিপিটা যদি ফলো করো, বাড়িতে যে কোনো দিন নিজের ইচ্ছা অনুযায়ী করতে পারবে। আমার খুব আনন্দ হচ্ছে আমি বানাতে পেরে। হ্যাঁ, আসলে মশলা করা এটা গোলাটা খুব সোজা, কিন্তু না এই যে পাত দেওয়াটা না খুব টাফ। হ্যাঁ, সেটাই করতে পেরেছি, এতে আমি খুব আনন্দ পেয়েছি। খুব ভালো থাকো, সুন্দর থাকো। আমার খুব আনন্দ হচ্ছে আমি বানাতে পেরে। হ্যাঁ, আসলে মশলা করা এটা গোলাটা খুব সোজা, কিন্তু না এই যে পাত দেওয়াটা না খুব টাফ। হ্যাঁ, সেটাই করতে পেরেছি, এতে আমি খুব আনন্দ পেয়েছি। খুব ভালো থাকো, সুন্দর থাকো।